দর্শক, প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে আজ এসেছি শীতলক্ষ্যা নদীর তীরে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে জানার চেষ্টা করব শীতলক্ষ্যা নদীকে ঘিরে অনেক অজানা কথা। পুরাতন ব্রহ্মপুত্র নদ থেকে উৎপন্ন গাজীপুর টুক নামক স্থানে পুরাতন ব্রহ্মপুত্র দুটি ধারায় বিভক্ত হয়ে একটি ধারা ভানার নামে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে লাখপুর নামক স্থানে শীতলক্ষ্যা নাম ধারণ করে বৃহত্তর ঢাকা জেলার পূর্ব পশ্চিম দিয়ে প্রবাহিত হয়েছে। শীতলক্ষ্যা নদীকে কেন্দ্র করে এই নদীর উভয় তীরে ভারী শিল্প কারখানা গড়ে উঠেছে, তার মধ্যে লৌকিক জটিল অন্যতম। তারই পণ্য খালাস এই ঘাটে। নদীটি নাব্য এবং সারা বছরই নৌ চলাচলের উপযোগী। প্রতিদিন নদীর বুক চিরে চলে শত শত ট্রলার স্টিমার। জীবিকার অবলম্বন হিসেবে এই নদীকে বেছে নিয়েছে নানা শ্রেণী-পেশার মানুষ। কেউ বা মৎস্য পালন করছে, কেউ বা নৌকা চালাচ্ছে। হ্যাঁ, এখানে একদল মাঝি অপেক্ষা আছে পর্যটকের আশায়। এই নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ছুটির দিনে দেশ এবং দেশের বাইরে থেকে আসে শত শত পর্যটক। তাই দিন দিন এই সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে স্বমহিমায়, ফিরে পাচ্ছে তার হারানো সৌন্দর্য। তাই বলা যায় পর্যটকদের জন্য শীতলক্ষ্যা নদী হয়ে উঠছে একটি অন্যতম স্থান। অত্যন্ত কম সময়ে অল্প খরচে নাগরিক ব্যস্ততম জীবনের অবসান কাটিয়ে পুনরুদ্যম ফিরে পাওয়ার অন্যতম স্থান এই শীতলক্ষ্যা নদী। তাই পরিশেষে শীতলক্ষ্যা নদীর দুপার পরিদর্শন করে আমার যে অভিজ্ঞতা, সেটি হলো গড় থেকে খুব অল্প সময়ের মধ্যে আপনারা ব্যস্ততম জীবনের গ্লানি মোছার জন্য চলে আসুন শীতলক্ষ্যা নদীর পাড়ে, উপভোগ করুন প্রাকৃতিক এই সৌন্দর্য। তাই আরো নিত্য নতুন পর্যটন স্পটের সৌন্দর্য উপভোগ করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো সময়ে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত
ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা।